অচিন্ত সুরালের একটি কবিতা, বৃষ্টিকে মা একটু ভালোবাসো। সেদিন আষাঢ় বেলা, কদিন ধরে চলছিল জোর আকাশ মেঘের খেলা, কদিন ধরে চলছিল জোর, মা ও বাবার মাঝে কি জানি কি, আমি তখন একেবারে একা, মন লাগে না লেখা পড়ার কাজে। দুপুরবেলায় আধো ঘুমে পাশ ফিরেছি যেই, মনে হলো মা ঘুমিয়ে আছে, বাবা ঘরে নেই। চুপি চুপি খাটের থেকে নেমে মায়ের ঘুম ভাঙে না যাতে, আলতো পায়ে বাবার খোঁজে আমি গেলাম ছুটে ছাতে। উঁকি মেরে দেখি গোমড়া মুখো আমার বাবা একই, দুহাত তুলে গাইছে বাবা গান, পাগলা হাওয়ার বাদল দিনে মুখটা বাবার আর ছিল না ম্লান। বৃষ্টি তখন পড়ছে রিনি রিনি, হাওয়ায় তখন সোঁদা মাটির ঘ্রাণ, হঠাৎ আমায় দেখে অনেক দিনের পরে কোলেই নিল তুলে, হাওয়া যেন উঠল হেসে জোরে, মায়ের বকা ভুলে দুজনাতে ভিজেই লুটোপুটি। বৃষ্টি তখন পড়ছে ঝরো ঝরো, বাবা তখন আমার মতো ছোট, বাবা যেন আর ছিল না বড়। মাগো তুমি থাকতে যদি সাথে দারুণ মজা হতো, পাগলা হাওয়ার মতো বাদল দিনের গান গাইলে তুমি ভুলেই যেতে ছোট্ট অভিমান। তোমরা দুজন আর থেকো না চুপ, বৃষ্টিকে মা একটু ভালোবাসো, দেখবে তখন বাবার আসল রূপ, দেখবে বারে বারে বাবার সাথে গাইলে তুমি আমি, বৃষ্টি কেমন পড়বে অঝোর ধারে। মল্লিকা দিকে হারিয়েছি আমরা, মল্লিকা সেনগুপ্তের একটি কবিতা, দ্রৌপদী জন্ম।